হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাউ টু কুক ফার্স্ট চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব পিৎজা সস। তাহলে চলুন দেখি পিৎজা সস বানাতে আমার কি কি লাগছে। পিৎজা সস করার জন্য আমি এখানে 6টা টমেটো নিয়েছি। গ্রামের হিসেবে 500 গ্রাম টমেটো আছে। প্রথমে আমি টমেটোগুলো একটা ছুরি দিয়ে টমেটোর গায়ে হালকা করে ক্রস করে কেটে নিব। এভাবে ক্রস করে কেটে নিলে টমেটোগুলো যখন সিদ্ধ করব টমেটোর খোসা খুব সহজেই উঠে আসবে। আমি এখানে সবগুলো টমেটো কেটে নিয়েছি। আমি চুলায় একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে টমেটো গরম পানিতে দিয়ে দিচ্ছি। এখানে টমেটোগুলো খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, 4-5 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। টমেটোর খোসাগুলো দেখেন খুলে খুলে আসছে। এখন আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। এভাবে পানি থেকে একটা বাটিতে তুলে নিতে হবে। সবগুলো টমেটো পানি থেকে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে যেন হাত দিয়ে ধরা যায়। এখন আমি টমেটোর খোসাগুলো ছিলে নেব। এভাবে আমি সবগুলো টমেটোর খোসা ছিলে নেব। সবগুলো টমেটোর খোসা আমি ছিলে নিয়েছি। ছুরি দিয়ে এভাবে কেটে আমি ব্লেন্ডারে জগে দিয়ে দিব। আমি এখানে টমেটোগুলো ব্লেন্ড করে নিব। আমি এখানে 5টা টমেটো ব্লেন্ড করব আর একটা টমেটো আমি রেখে দিয়েছি। এই টমেটোটা আমি চপ করে কেটে নেব। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। পিৎজা সস বানাতে আমার আর যা যা লাগবে: রসুন কিমা আছে 1 চা চামচ, পেঁয়াজ কিমা করে কাটা আছে 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ, চিলি ফ্লেক্স বা মরিচ ক্রাশ করে নিয়েছি আধা চা চামচ, লবণ স্বাদ মতো, চিনি আধা চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। এখানে আমি নিব অরিগানো 1 চা চামচ আর নিব আধা চা চামচ গোলমরিচ গুঁড়া। অলিভ অয়েল লাগবে 2 টেবিল চামচ। এখানে আমি একটা টমেটো চপ করে কেটে নিয়েছি আর বাকি টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিব রসুন কিমা। রসুনটা এখানে হালকা একটু ভেজে নিতে হবে। রসুনের যখন একটু কালার চলে আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ আর রসুনটা আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিব টমেটো পেস্ট। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনের সঙ্গে যখন টমেটো পেস্টটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া। আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়া, চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চপ করে রাখা টমেটো। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। একটু সাবধানে করতে হবে কারণ টমেটোটা তখন ছিটতে থাকে, ছিটে গায়ে আসতে পারে। এখন দিয়ে দিচ্ছি অরিগানো 1 চা চামচ। একটু ঘন ঘন নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়। আস্তে আস্তে টমেটোটা পানিটা টেনে যাবে, একটু ঘন হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। টমেটোর যে পানিটা আছে পানিটা শুকিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। পানিটা শুকিয়ে কালারটাও সুন্দর হয়ে এসছে। টমেটোর যে পানিটা ছিল শুকিয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল পিৎজা সস। পরবর্তী ভিডিওতে আমি এই সস দিয়ে পিৎজা বানিয়ে দেখাবো। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।